নমস্কার বন্ধুরা, টুয়া রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মুচমুচে খাস্তা একটি ডেজার্ট নিয়ে। আর এটা অনেক দিন স্টোর করে রাখা যায়। আপনারা যদি কোনো ট্রাভেলে যান সেখানেও এটা প্যাক করে নিয়ে যেতে পারবেন। আর বানানো ভীষণ সহজ। সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখতে থাকুন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা মিক্সিং জারে 1/4 কাপ চিনি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। 2-3টে ছোটো এলাচ গুঁড়ো করতে খুব প্রবলেম হয়, তাই চিনির সাথে এইভাবে গুঁড়ো করে নিলে বেশি ভালো হবে। একটা বোলে নিয়ে নিলাম 1 কাপ আটা, 1 কাপ ময়দা, 1/4 কাপ সুজি। সুজির পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দেব 2 টেবিল স্পুন গাওয়া ঘি। ঘি দিয়ে এই রেসিপিটা বানালে খেতে ভীষণই টেস্টি হয়, তাই ঘি দেওয়ার চেষ্টা করবেন। তবে ময়ানটা আরও একটু দিতে হবে। আমি প্রথমে ঘিটা মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘিটা সব জায়গায় ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটু মুঠো করে দেখব যে এটা বাইন্ডিং হচ্ছে কি না। তাই বাইন্ডিং যখন হচ্ছে না তখন আরও 2 টেবিল স্পুন ঘি বা রিফাইন্ড অয়েল দিতে হবে। আমি এখানে ঘি আর রিফাইন্ড অয়েল দুটো মিশিয়ে করেছি, আপনারা শুধু ঘি দিয়েও করতে পারেন। ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার মুঠো করে দেখব যে মুঠো হচ্ছে কি না। এখন কিন্তু খুব সহজেই মুঠো হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে ময়ান দেয়া হয়ে গেছে। দিয়ে দেব 1/2 কাপের থেকে একটু বেশি নারকেল কোড়া। এখানে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করেছি, আপনারা ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারেন। গুঁড়ো চিনিটা দিয়ে দিলাম। তারপরেও আমি 2 টেবিল স্পুন বা 4 টেবিল স্পুন মতন এখানে মোটা দানার যে চিনিটা, নর্মাল চিনি, সেটা দিয়ে দিচ্ছি। এই নাস্তাটাতে মোটা দানার চিনিটা দিয়ে করলে পরে যখন এটা ভাজা হবে তখন মুখে পড়বে, আর কিছু কিছু চিনি ভাজার সময় ক্যারামেল হয়ে যাবে, আর এটা স্বাদও অনেক বেশি হবে। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমি খুব নর্মাল চিনিই দিয়েছি, অল্প করে, যাতে বেশি মিষ্টি না হয়। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এইরকম একটা শক্ত ডো বানাবো। আগে থেকেই বেশি জল দিয়ে দিলে কিন্তু পরে এটা চটচটে হয়ে যাবে। এইবার এরকম ছোট ছোট করে বল কেটে নেব। আমি এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, একটু তেল মাখিয়ে নিলাম। এটার পেছন দিকে বা ভেতরের দিকে দুদিকেই ডিজাইন তুলতে পারবেন, বা ডিজাইন ছাড়াও করা যায়। এরকমভাবেও একটু চ্যাপটা করে নিলেও আপনারা করতে পারবেন, ডিজাইন ছাড়াও প্লেন। আর আমি এইভাবে ভেতরের দিকে এইভাবে চেপে চেপে দিচ্ছি। এবার তোলার পরে দেখবেন একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। এইভাবে আমি সবকটা করে নিচ্ছি। একটা ননস্টিক প্যানে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে তেলটা গরম করে নেব। খুব বেশি হাই হিটে এটা দেয়া যাবে না। একটুখানি ভেঙে আমি ছোট্ট একটা টুকরো এর মধ্যে দিয়ে দেখলাম যে তেলের ওপরে ভেসে উঠছে, তখনই বোঝা যাবে যে তেলটা একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। খুব অল্প আঁচে এটা ভাজতে হবে। একটু যখন নিচটা শক্ত হয়ে যাবে তখনই এটা উল্টাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। খুব সাবধানে এগুলো উল্টে দেব। একটু সময় নিয়ে ব্রাউন কালার করে এগুলো ভেজে তুলে রাখব। যত সুন্দর ভাজা হবে তত ক্রিস্পি হবে। ভাজা হয়ে যাওয়ার পর সবকটা তুলে এক সাইডে রেখে দেব। আর এটা খুব গরম অবস্থায় কিন্তু একটু নরম থাকবে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম খাস্তা তৈরি হবে। ভীষণই টেস্টি খেতে, আর আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আরও একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।